নমস্কার, আমি সৃষ্টি। অনেক দিন ধরে হৃদয় নীড়ের রবিতে আপনাদের সঙ্গে কথা বলা হয়নি। আমার কথা যদিও কোনো আড্ডা বা পডকাস্ট জাতীয় নয়, তা খুব কম মানুষের কর্ণকুহরেই পৌঁছয় এবং মর্মে স্পর্শ করে তো আরও কম জনকে। সে নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আজকের রাতের একটা ঘটনা, মাঝরাত এখন 2টো বেজে গেছে, আপনাদের সবাইকে শেয়ার করতে ইচ্ছে করলো। আমি আগেও বলেছি, আপনারা আমার পরিবারের মতোও নয়, পরিবারই। তাই জন্য আমার যাবতীয় খামখেয়ালিপনা, আমার যাবতীয় এক্সপেরিমেন্টস, সেটা আর্টিস্টিক বা এস্থেটিক হোক বা না হোক, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি মুহূর্তে মুহূর্তে। তাই আজকে একটা জিনিস মনে পড়ছে, হঠাৎ কেন জানি না মনে এলো। নিজের ভেঙে পড়া অবস্থায়, ভেঙে পড়া একটা কাতর ভালনারেবল মুহূর্তে, যে মুহূর্তে আমার আশেপাশে কেউ ছিল না, মানে এখন নেই আর কি, যাকে আমি সুখ দুঃখের কথা বলতে পারি বা দুটো কথা বলে প্রাণ জুড়োতে পারি। আমি কোনো পুরুষকে নিয়ে চিন্তা করছিলাম। কোন পুরুষ সে আমি নিজেও জানি না, হয়তো কাল পুরুষ হবে। কাল পুরুষের কথা ভাবতে গিয়ে মনে হলো, একজন নারী তার জীবনের কোন পুরুষকে চায়? শুধু তার মনের মানুষ, তার প্রেমিককে? সে তো সংখ্যায় হতে পারে এক বা অনেক। বলছি না, এটা জরুরি নয় যে প্রত্যেক নারীর জীবনে অসংখ্য প্রেমিক পুরুষ আসবে, আনাগোনা করবে, কিন্তু মনের মানুষ কাকে বলে ঠিক? তারপরেই মনে হলো, তাহলে বোধহয় আমাদের ভাগ্যটাই ভালো নয়। ছুটি নিলেন বৃহস্পতি, রইল শনির দৃষ্টি। অর্থাৎ রাহু, কেতু, শনি, মঙ্গল, এরা সবাই এক জায়গায় হয়ে যেন ষড়যন্ত্র লাগিয়ে দিয়েছে। কথাগুলো উদ্ভট ঠেকছে, কিন্তু কেন এই রাহু কেতু অবতারণা, তা একটু পরেই খোলসা করব। রাহু আমাদের ইন্ডিয়ান মাইথোলজিতে এমন একটা গ্রহ যে অ্যাটাচমেন্টের কথা বলে, সাংঘাতিক অ্যাটাচমেন্ট। আর কেতু, তার মাথা নেই, সে ডিট্যাচমেন্টের কথা বলে। এই দুজনে কারোর জন্ম ছকে 180 ডিগ্রি কোণে, অর্থাৎ পরস্পর বিপরীতমুখী হয়ে থাকে। রবীন্দ্রনাথের চ্যানেলে হঠাৎ এই সব নিয়ে আলোচনা করছি, তার কারণ এই নির্জন নিশীথে আমার মনে পড়ল সেই রাহুর প্রেম নামক কবিতাটির কথা। শুনেছি আমারে ভালোই লাগে না, নাই বা লাগিল তোর, কঠিন বাঁধনে চরণ বেড়িয়া চিরকাল তোরে রব আঁকড়িয়া, লোহার শিকল ডোর। তুই তো আমার বন্দি অভাগী, বাঁধিয়াছি কারাগারে, প্রাণের বাঁধন দিয়েছি প্রাণেতে, দেখি কে খুলিতে পারে। জগৎ মাঝারে যেথায় বেড়াবি, যেথায় বসিবি, যেথায় দাঁড়াবি, বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে।
এই পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়ায়ে ধরে। একবার তোরে দেখেছি যখন কেমনে এড়াবি মোরে। চাও নাহি চাও ডাকো নাই ডাকো কাছেতে আমার থাকো নাই থাকো। যাব সাথে সাথে রব পায়ে পায়ে রব গায়ে গায়ে মিশি। এ বিষাদ ঘোর এ আঁধার মুখ এ অশ্রু জল এই ভাঙা বুক ভাঙা বাদ্যের মতন বাজিবে সাথে সাথে দিবানিশি। নিত্যকালের সঙ্গী আমি যে রে তোর ছায়া। কিবা সে রোদনে কিবা সে হাসিতে দেখিতে পাইবি কখনো পাশেতে কভু সম্মুখে কভু পশ্চাতে আমার আঁধার কায়া। গভীর নিশীথে একাকী যখন বসিয়া মলিন প্রাণে চমকি উঠিয়া দেখিবি তরাসে আমিও বসেছি রয়ে তোর পাশে চেয়ে তোর মুখপানে। যেদিকেই তুই ফিরাবি বয়ান সেই দিকে আমি ফিরাবো নয়ান। যেদিকে চাহিবি আমার আঁধার মূরতি আঁকা সকলই পড়িবে আমার আড়ালে জগৎ পড়িবে ঢাকা। দুঃস্বপ্নের মতো চিরকাল তোমারে রহিব ঘিরে দিবস রজনী এ মুখ দেখিব তোমার নয়ন নীরে। চিরভিক্ষার মতন দাঁড়ায়ে রব সম্মুখে তোর। দাও দাও বলে কেবলই ডাকিব ফেলিব নয়ন লোর। কেবলই সাধিব কেবলই কাঁদিব কেবলই ফেলিব শ্বাস। কানের কাছেতে প্রাণের কাছেতে করিব রে হা হুতাশ। মোর এক নাম কেবলই বসিয়া জপিব কানেতে তব। কাঁটার মতন দিবস রজনী পায়েতে বিঁধিয়ে রব। গত জনমের অভিশাপ সম রব আমি কাছে কাছে ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে। যেন রে অকুল সাগর মাঝারে ডুবেছে জগৎ তরী তারই মাঝে শুধু মোরা দুটি প্রাণী রয়েছি জড়ায়ে তোর বাহুখানি। যুঝিস ছাড়াতে ছাড়িব না তবু মহাসমুদ্র পরি। পলে পলে তোর দেহ হয় ক্ষীণ পলে পলে তোর বাহু বলহীন। দোহে অনন্তে ডুবি নিশিদিন তবু আছি তোরে ধরি। রোগের মতন বাঁধিব তোমারে দারুণ আলিঙ্গনে। মোর যাতনায় হইবি অধীর আমারই অনলে দহিবে শরীর। অবিরাম শুধু আমি ছাড়া আর কিছু রহিবে না মনে। ঘুমাবি যখন স্বপন দেখিবি কেবল দেখিবি মোরে। এই অনিমেষ তৃষাতুর আঁখি চাহিয়া দেখিছে তোরে। নিশীথে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আঁধার ঘোরে কোথা হতে এক ঘোর উন্মাদ ডাকে তোর নাম ধরে। নির্জন পথে চলিতে চলিতে সহসা সভয় গণি সাঁঝের আঁধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি। হ্যারো অমোঘন মরুময়ী নিশা আমার পরাণ হারায়েছে দিশা। অনন্ত ক্ষুধা অনন্ত তৃষা করিতেছে হাহাকার। আজিকে যখন পেয়েছি রে তোরে এ চিরযামিনী ছাড়িব কি করে। এ ঘোর পিপাসা যুগ যুগান্তে মিটিবে কি কভু আর। বুকের ভিতরে ছুরির মতন মনের মাঝারে বিষের মতন রোগের মতন শোকের মতন রব আমি অনিবার। জীবনের পিছে মরণ দাঁড়ায়ে আশার পিছনে ভয়। ডাকিনীর মতো রজনী ভ্রমিছে চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময়। যেথায় আলোক সেইখানে ছায়া এই তো নিয়ম ভবে।
ও রূপের কাছে চিরদিন তাই এ ক্ষুধা জাগিয়া রবে।